আমি তো আগেই কয়ে দিছি লাভ ছাড়া ম্যারেজ করব না লাভ ছাড়া ম্যারেজ করবেন না মানে তা বাবাজি কি পরিমাণ লাভ চান কত টাকা যৌতুক লাগবে আরে কি কোন কিসের যৌতুক ওই যে আপনি এখনই কইলেন লাভ ছাড়া ম্যারেজ করবেন না ও লাভ ছাড়া ম্যারেজ বিষয়টা বুঝেন নাই না তো লাভ ছাড়া ম্যারেজ মানে লাভ ম্যারেজ ছাড়া আমি বিয়ে সাদাই করব না তা আব্বাজান তোমার লাভ ম্যারেজটা কি আমরা দুজন বাইচা থেকে দেখা যেতে পারুনি কেলা তোমরা কি কাল সকালেই মরে যাইবে নাকি আবে ওই আমরা যেমন কাল সকালে নাও মরা পারি তুইও এই জীবনে লাভ ম্যারেজ নাও করা পারো জন্মদাতা পিতা হইয়া এমন অভিশাপ দিলে তো এই জিন্দেগি তো দূরের কথা মরার পরেও শাদি করবার পারো না তো তিন বছর ধরে তো বাংলা রেকর্ডে একই গজল শুনাইতেছ তিন বছর খেলা তিরিশ বছরও যদি লাগে আমি লাভ ছাড়া ম্যারেজই করুম না আচ্ছা বাবা আপনি লাভ ছাড়া ম্যারেজ করবেন না কেন কোন তো শুনেন 2010 সাল থেকে 2014 সাল পর্যন্ত শুধু ঢাকা শহর আর আশেপাশের এলাকায় বিবাহ বিচ্ছেদ হয়েছে 54,500 বিচ্ছেদের প্রধান কারণ হইল বিয়ের আগে একজন আরেকজন সম্পর্কে ভালোভাবে জানতো না বিয়ের আগে আরেকজনের সাথে সম্পর্ক ইন্টারনেট ফেসবুকের ছড়াছড়ি এর লগে গুজুর গুজুর এর লগে ফুসুর ফুসুর এই জন্যই আমি ডিসিশন নিচ্ছি যারা বিয়া করব তার সম্পর্কে ভালোভাবে না জানে না শুনে বিয়াই করুম না মানে লাভ ছাড়া ম্যারেজ করুম না যেমন আমার আব্বা জান আম্বা জান করছে বুঝে পারছি এ বাড়িতে আমার খাওয়ার নেই কে আহি আসসালামু আলাইকুম আরে তাড়াতাড়ি যান ফোটান কিলো আরে ওই নয় আমি তো বুঝবার পারতেছি না একটা লাভ ম্যারেজ করতে তোরে এত সময় লাগতেছে কেলা আরে আমো করতেছে কি মাইয়া পোলার আকাল পড়ছিনি যে হন তোরে একটা মাইয়ার হতিস পেলি না টেনশন লিয়ান না মজান পায় যামু পুরা ঢাকা শহরে আমি সামিমার সাবুরে লাগাই দিছি সাইজ মতো মাইয়া পাওয়ার লগে লগে কারেন্টের মতো খবর হয়ে যাইব হ্যালো পেয়ে গেছি দুই নম্বর থেকে চলে আহে আম্মা জান খবর হয়ে গেছে আইসন তুই ওইখানেই থাক আমি 10 মিনিটের মধ্যে আইতেছি আসি আম্মা জান তোর আরে ওই নয় নয়নের আব্বা কামটা কি ঠিক হইল আমার পোলার হাত কেটে গেছে মগর স্যাবলন আবলন কিছুই তো লাগাই দিলাম না কি কো একটু টাইটের মধ্যে রাখো না আয়ন ভাইজান আপনার লাগে ওয়েট করতেছি এত দেরি করলেন কেলা আপনার এত দিনের স্বপ্ন লাভ ম্যারেজ করার জিনিস ওই যে আমার সামনে খাড়াই রয়েছে কচকি ঠিক কইছি নাটকির পো এইটারে আমি লাভ ম্যারেজ করুম মামু আজকে কবল লয়া ছাড়ো ওই বেটা ওই চুপচাপ হইয়া থাক মুরগি কোনটা জোয়ান আর কোনটা বুড়া দেখা বুঝত না লেবুর রস দিয়া চোখ পরিষ্কার করে দিতেছি আর যেন ভুল না হয় আমার মাফ করে দেন আমি জিন্দগিতে করুন না ভাইজান ছাইরা দে